চোখ ধাঁধানো সবুজের প্লাবন যেন আজ। গাছপালা সবুজ, পথের পাশে বুনো ঝোপঝাড় সবুজ, কালচে সবুজ, ফকফকে সবুজ, হালকা সবুজ, গাঢ় সবুজ, সবুজের বন্যা যেন চারদিকে আজ। চোখ ধাঁধানো সবুজের প্লাবন যেন সেখানে, দুপাড়ের গাছপালা গাঢ় সবুজের শ্যামলিমা। সে সবুজ গাছপালারা নিচের সবুজ ধানের ক্ষেতের দিকে কৌতূহলী দর্শকের মতো উঁকি মেরে তাকিয়ে আছে। তারই ভেতর থেকে দু একটি ঘর বাড়ি লাজ নম্র ঘোমটাবৃত কুল বধূর মতো নিচে উঁকি ঝুঁকি মারছে যেন। ধান ফসলের মাঠে হালকা সবুজ ও গাঢ় সবুজের মেলা। শরতের আকাশে কখনো রোদ ও কখনো মেঘের ছায়া, সে সবুজের বুকে আলো ছায়া খেলে তাতে। এই রোদ এই মেঘের লুকোচুরি খেলা যেন। একই মাঠ ও জমির কিছু অংশে সূর্যালো, কিছু অংশে মেঘের ছায়া। ভাওয়াল এলাকার স্থানীয়দের ভাষায় সাইল জমিতে এমনতর সবুজ শ্যামলিমায় চোখ ধাঁধায় যেন। বেশ আরাম অনুভূত হয় তাতে। মন মস্তিষ্ক প্রশান্তি লাভ করে। বর্ষা শেষ, শরৎ মাঝামাঝি। বর্ষণে বর্ষণে গাছপালা ফসলের মাঠ সব স্নিগ্ধ পবিত্র যেন। জল পেয়ে সতেজ ওরা, তার পত্র পল্লবে রোদের ঝিলিক পরে বেড়েছে চেকনাই। এই সবুজের সৌন্দর্যের ব্যাপকতা কি করে বর্ণনা করি, কি করে অনুপস্থিত দর্শকদের সামনে সেই সৌন্দর্যের ডালি মেলে ধরি। এত নিপুণতা কই, এত যোগ্যতাই বা কোথা থেকে পাই। ইচ্ছেরা এই সবুজের প্লাবনে গা ভাসিয়ে দিতে চায়। গায়ে মুখে এ সবুজের পরশ মাখামাখি করতে উন্মনা হয় মন। এ আমার বাংলাদেশ, এই তো আমার গ্রাম বাংলার নৈসর্গিক পরিবেশ। এর তুলনায় কোথায় আর। শরতের দুপুরে কখনো রোদ ও কখনো মেঘের ছায়ায় ঘন ঘন রং বদলায় ধানের জমি। এত সবুজ, এত প্রাণোচ্ছল স্নিগ্ধতার কোন ভাষায় প্রকাশ করে, কোন আঙ্গিকে সেটিকে মেলে ধরি।